বন্ধুরা, বিল্লি এবং বিল্লির বাবা সমুদ্র পাড়ি দেওয়ার জন্য একজনের কাছ থেকে টাকা ধার নেয়। তারা দুজন ছোট্ট একটি নৌকা নিয়ে রওনা হয়। তারা তাদের ভ্রমণ নিয়ে অনেক খুশি ছিল। তাদের নৌকা সমুদ্রের মাঝখানে যাওয়ার পর তারা আকাশে কালো মেঘ দেখতে পায়। হঠাৎ করে সমুদ্রে অনেক বড় ঝড় উঠে যায়। অনেক বড় একটি ঢেউ এসে তাদের নৌকায় ধাক্কা দেয় এবং বিল্লি পানিতে পড়ে যায়। বিল্লির বাবা চিৎকার দিয়ে পানিতে ঝাঁপ দেয়। তখনই সেখানে একটি অক্টোপাস চলে আসে। অক্টোপাস চলে আসার আগে বিল্লির বাবা বিল্লিকে উদ্ধার করে ফেলে। সেখানে বিল্লির বাবা এবং অক্টোপাসের মধ্যে অনেক মারামারি হয়। মারতে মারতে বিল্লির বাবা অক্টোপাসটাকে মেরে ফেলে। এটা দেখে বিল্লি অনেক খুশি হয়। এমন ভালো বাবার জন্য সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।